মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে সকালের ওয়েদার দেখো, তাকানো যাচ্ছে না। এই ভোরবেলায় মাঠে চলে এসেছি, কিন্তু এসেও ভুল করলাম। মাঠে মানে প্র্যাকটিস তো দূরের কথা, কুয়াশায় চারিদিকে এমনভাবে ছেয়ে গেছে যে চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। কেউ ঠিকমতো প্র্যাকটিসই করছে না, এই মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না। এসে ভূতের মতো একা একা বসে রয়েছি। স্যার আসেনি, কেউ আসেনি, মানে এরকমভাবেই বসে ঢাকা টাকা দিয়ে বসে আছি। দেখো কুয়াশা তো আরও বেড়েই চলেছে। গুড্ডু প্র্যাকটিস করছে, ফাঁকি মারছে, নিজে নিজে যেটুকু পারছে করছে। মানে আমি তো কিছু দেখতে পাচ্ছি না। ওই দেখো আসছে, ও মাথায় চলে গেলে ও হাঁটছে না দৌড়াচ্ছে না কী করছে কিছুই বোঝা যাচ্ছে না। তো এই মানে এসেও মনে হয় ভুল করলাম আজকে মাঠে। গুড্ডু এখানে এসে বসে গেছে। আজকে আমাদের ক্লাব হয়নি, ক্লাবের পর থেকেই এখানে চলে এসেছি। কলকাতায় বলছিল যে ওরা যাবে, এবার আমি তো জানি না যে স্যারও যাবে বা হবেই না, সেটা আমি জানি। আমাকে মেঘার বাবা আমাকে মেঘার বাবা কালকে গাড়ি নিয়ে যখন আমরা দাঁড়িয়েছি মাঠের কাছে, এগুলো সব ভিজে গেছে। দিলীপের এগুলো সব ভিজে গেছে, জামা সব ভিজে গেছে কুয়াশা। মাঠের পর থেকে আমরা এখানে চলে এসেছি। আসার পথেই রিনাকে ফোন করে দিলাম যে রিনাদের বাড়ি যাবো। আর দিলীপ আজকে দুপুরবেলা বাড়ি আসবে না, তাই জন্য কি করবো বাড়িতে একা একা দুজনা। আর কৃষ্ণর শরীরটা খারাপ, একটু দেখাও হয়ে গেল, কৃষ্ণর জ্বর। দিলীপ একেবারে রাতে আসবে, আজকে রবিবার বলে তাই জন্য ও বাড়ি আসবে না, একেবারে রাতে আসবে। সকালে চলে গেল। তো সারাদিন আমি আর গুড্ডু একা একা কী করবো। তো আজকে রবিবার আছে, গুড্ডুর স্কুল ছুটি, তো চলে আসলাম সোজা রিনাদের বাড়ি। একেবারে ক্লাবের পর থেকে চলে আসতাম, শুধুমাত্র ওষুধের জন্য বাড়ি গেলাম একবার, যে ওষুধটা নিয়ে আসতে হবে, নাহলে ওষুধ তো আমার খেতেই হবে। তো তাই জন্যে ওষুধটা নিয়ে ডাইরেক্ট এখানে চলে আসলাম। অ্যানিকে গুছিয়ে গাছিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে পটি করিয়ে সব টয়লেট করিয়ে একেবারে বিছানা করে শুয়ে দিয়ে এসেছি। আর চিনি সন্দেশকে ঘরে ঢুকিয়ে বিছানা করে বিছানা পাল্টে খেতে দিয়ে এসেছি। একেবারে ঘরে ঢুকিয়ে দিয়েছি, নাহলে তো বিড়ালে একদম ভোজন নিয়ে যাবে ওদের সেবা। তো যাই হোক, চেষ্টা কি যে রিনা বাজারে গেছে। আমি ভাবলাম যে রিনার সাথে বাজারে যাব, কিন্তু রিনা আজকে আগেই বাজারে চলে গেছে। আমাকে বলছে তুমি আগে বললে তো তোমাকে নিয়ে যেতাম। আমি জানি যে ও লেট করে যাবে, তাই জন্যে। তো এসে দেখি যে নেই রিনা। তো এখন টিফিন হচ্ছে আমাদের, খাওয়া দাওয়া। কত কিছু নিয়ে এসেছে রিনা টিফিন, দেখো কচুরি এই সেই এই যে টিফিন আমাদের, কচুরি, জিলেপি, মিষ্টি, তরকারি। আর এই যে কৃষ্ণ এখানে সেবা নিচ্ছে। এদিকে একটু তাকা, আর এদিকে গুড্ডু সেবা নিচ্ছে, কৃষ্ণ সেবা নিচ্ছে। হ্যাঁ, আমি বলেছি তো কৃষ্ণর যে শরীর খারাপ। এখানে রিনাও সেবা নিচ্ছে, সবাই সেবা নিচ্ছে। এখন আমিও সেবা নেবো এখন। তাহলে আমি একটু খেয়ে দিয়ে নিই। রিনা বিকেলবেলা যাবে পুজো দিতে। কোথায় যেন রক্ষাকালী পুজো, শিবপুরে রক্ষাকালী পুজো হবে, ওখানে পুজো দিতে যাবে। তো আমরাও বিকেলবেলা চলে যাবো রিনার সাথে। তাহলে একটু খাওয়া দাওয়া করে নিই। আর এখন বাজে হচ্ছে 10টা। এখানে রান্নাঘরে কাজ করছিল, আর আমি ওর পাশে বসে বসে গল্প করছিলাম। রান্না প্রায় হয়েই এসছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর বেগুন কেটে নিয়ে বেগুন ভাজা বসিয়েছে। আর বাঁধাকপি কুচানো হয়ে গেছে, বাঁধাকপি কুচাচ্ছিল। আমি তখন বললাম যাও মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিই। ঝুড়িতে মটরশুঁটি ছিল, তো আমি বসে ওকে ছাড়িয়ে দিলে একটু তো হেল্প হলো। তো বেগুন ভাজাগুলো ও ভেজে নিচ্ছে। এবার নিতাইদাকে খাবার দিতে বেরোবে, আমিও যাব। কুল খাচ্ছি। আমরা এখন যাচ্ছি নিতাইদা বাজারে। নিতাইদা তো সবজির দোকান, নিতাইদা বাজারে কাজ করছে।
রান্নার অর্ধেক রান্না হয়েছে, তো নিতাই দেখে এখনও খাবার দিতে যাবে, আমিও যাবো ওনার সাথে, আমাদের গাড়িটা নিয়েই যাবো, ভাত দিয়ে আসতে যাবো, নিতাই দেখো ভাত দিয়ে আসতে যাবো। কুলটা খেলাম, কুলের বীজটা মুখে নিয়ে, রিনাও খেয়েছে কুলের বীজ, দুজনা কুলের বীজ মুখে নিয়ে চলে যাবো একদম বাজারে। চলো, আমি ছোটোবেলায় করতাম এরকম ফুলের বীজ মুখে নিয়ে। তোমার মুখে ফুলের বীজটা দেখাও একটু। আমার মুখেও আছে, নরম থাকে যে বীজগুলো, নরম থাকে চিবিয়ে পাঠিয়ে দিয়ে ফেলবো। আমিও পাঠিয়ে দিই। চলো, তাইতে বলবে এই চলে এসছে ক্যামেরাম্যান, যেখানে যেখানে ক্যামেরা নিয়ে হাজির হয়ে যায়। এবারে নিতাইদের সামনে গিয়ে দাঁড়াবো, সামনেই তো দাঁড়াতে হবে, সামনেই হবে। এই যো হরে কৃষ্ণ। তিলকটা কাটা থাকলে ভালো হতো নাকি? হ্যাঁ, আসা হয়েও গেল, আমরা চলেও আসলাম বাড়ি, টেনটেনায় বাড়ি চলে আসলাম। কি করছিস তোরা, কি করছিস? মিষ্টি হেভি, ফুলগুলো হেভি মিষ্টি, বসে বসে কুলই খাওয়া যাক। রিনার রান্না বান্না সব হয়ে গেছে, এখন আবার চাটনি করতে বসছে। চাটনি হবে, টমেটোর চাটনি। এটার মধ্যে কি আছে? চিকেন। এটার মধ্যে আছে চিকেন, রেখে নাও, চিকেন কষা। চাটনি হচ্ছে এখন, চাটনি বসানো। হ্যাঁ, একটু রিনার বানানো আমসত্ত্ব দেখিয়ে দাও। এই যে 5 বছর আগেকার আমসত্ত্বটা। আমি যত্ন করে রেখেছি। এটা হচ্ছে, এটা রিনার বানানো আমসত্ত্ব, দেখে বুঝতে পারছো ও মানে ভাঙা যাচ্ছে না, আমল দিচ্ছে দিয়ে ভাঙতে হবে। 5 বছর ধরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। 8 বছর হয়েছে। আমসত্ত্বটা সিঙ্গেল ছিল, এখন ডবল হয়ে গেছে ডিম পেড়ে। না, গোটা ছিল ওটা। যাই হোক, আমি একটুখানি অনেক কষ্টে ভেঙে দাঁতে মানে মুখে দিয়েছি। এটা বাইরে রাখলে নরম হয়ে যাবে, বাইরে থাকুক কিছুক্ষণ, দেখবে নরম হয়ে গেছে। সে ঠিক আছে, কিন্তু আমি আমার ঘটনাটা বলছি। আমি ওটা একটুখানি ভেঙে আমি মুখে দিয়েছি, পুরো দাঁতের মধ্যে এমন ভাবে ওটা জায়গা করে নিয়েছে, মনে হচ্ছিল আর কোনোদিন বেরোবে না ওখান থেকে। পুরো মানে এরকম ভাবে আটকিয়ে, মানে এই পাশ থেকে আটকেছে, ওই পাশ থেকে আটকেছে, সব দিক থেকে একবার চুম্বক আটকে গেছে আমসত্ত্ব।
তোদের বাবা একদিন চাই ছিল না, বললো নিয়ে আসবেন, আমরা একটু খাবো, হাতে বানানো জিনিস। এখানে বলে দাও ওনার জন্য কোনো মেসেজ থাকলে উনি তো দেখবে এটা, যে দাদা আপনি বলেছিলেন আমসত্ত্বটা আমি বের করেছি, কিন্তু তাড়াতাড়ি নিয়ে যাবো। খেতে হলে ওয়েট করতে হবে। দাদা যখন ব্লগটা দেখবে তখন দাদা শুনতে পাবে, দাদা আমসত্ত্ব বলেছিলাম, আমসত্ত্বটা বের করেছি, উদ্ধার করতে পেরেছি ফ্রিজ থেকে, এবার মাঠ অবধি কবে পৌঁছাবে সেটা এখন বলতে পারছি না, কথা দিতে পারছি না, তবে চেষ্টায় আছি। আর একবার চাটনিটা দেখে নাও, এই পরিস্থিতিতে এসে পৌঁছেছে চাটনিটা। এ ঢাকা দাও না তুমি, চাটনি ঢাকা দাও না। তো রিনার মুখ থেকে শুনে নেওয়া যাক আর কি কি রান্না হয়েছে, বলে দাও। ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি আর মাংস। ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি আর মাংস, চাটনি। ঠিক আছে, আজকে পাঁপড়টাও হয়ে যেতে পারে। স্নান করে আসি তারপর। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আমাদের চান ঠান সবার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ছাদে গেছিলাম আর এখানে সব খেতে বসেছে। এখানে গুড্ডু আর কৃষ্ণ খেতে বসেছে। আমরাও খেতে বসবো। নিতাইদা চান করে এইমাত্র আসলো, দোকান থেকে চলে এসছে, তো একসাথে বসবো বলে পুচকে দুটোকে আগে খাইয়ে দিলাম। আর কৃষ্ণর মাথা এত যন্ত্রণা করছে, নিচু হলেই মাথা দপদপ করছে, তাই ওর মা খাইয়ে দিল। এখন একটু শুয়েছি, আমরা মশার কামড় খাচ্ছি আর রেস্ট নিচ্ছি। আর কৃষ্ণ কাস্তে কাস্তে উঠে বসে পড়েছে, নাকি নাকের মধ্যে নাকি মশা ঢুকে গেছে। হ্যাঁ নাকে ঢুকেছে, বসেছিল ঢুকে যেত, উঠে না বসলেই বসে ঢুকে যেত। 3টে 3:30 থেকে আমি দরজা দিয়ে জানলা দিয়ে জানো, ওই মশার জ্বালায় আমি খুলেই না। কি করে এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। আমি একটু শুয়েছিলাম তখন দুপুরবেলা, যেই সন্ধ্যা টাইম হয়েছে তখন ঘুমিয়ে গেছিলাম। দিলীপ ফোন করেছিল যে এখনো যাওনি বাড়ি। আমি তখন চোখের মধ্যে ঘুম চলে এসেছে। এখন আবার দেখছি 7টা বেজে গেছে, এখন 7:30 বাজে। এখন ঝট করে একটু আগে উঠলাম, উঠে রেডি ফেডি হয়ে এখন যাব। রিনাও যাবে না করে তারপর যাবে এখন পুজো দিতে। ও রেডি হয়ে গেছে, তো পুজো দিতে চলে যাবে, আমি বাড়ি চলে যাব। কৃষ্ণ এখন বাউলি ক্রোস আপ খাচ্ছে। না গুড্ডু খাবে না, আমার এখন বাড়ি যাই, তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এমনিই কোনো রকম মুখ টুকগুলোও ধুইনি, এখন তো সোজা গাড়িতে বসবো, সোজা বাড়ি গিয়ে নামবো। আর একটু চাপা দেবো এক্ষুনি, এই যে। ঠিক আছে, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন চলছে ডিনার। রিনাদের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো তারপরে আর ঘরে এসে একটু বসেছিলাম, রেস্ট নিলাম, হাত মুখ ধুলাম, জামা কাপড় ছাড়লাম, একটু লাইভ করলাম ফেসবুক পেজে। তোমাদের সামনে তখন আর আসা হয়নি, তো সারাদিন তো ছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ডিনার। তো কী রান্না হয়েছে রাত্রিবেলা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে কি খাওয়া দাওয়া হচ্ছে। ওখান থেকে খেয়ে টেয়ে এসছি, আর ওখানে বেলা করে খাওয়া হয়েছে, পেট এখনও আমার জাম রয়েছে। ঠিক আছে, তার উপরে বাড়িতে দিলীপ আবার মাংস নিয়ে এসছে, আবার মাংস হয়েছে, রুটি আর মাংস হয়েছে এখন। আর আমি খেলে একটুখানি ভাত খাবো, যেহেতু ওষুধ খেতে হবে আমার, একটুখানি ভাত খাবো, কিন্তু রুটি তো খাবোই না। কি এটা মাছ? মা খেতে দিচ্ছে এই যে রুটি আর মাংস। মাংসটা হালকাই হয়েছে, ভালোই হয়েছে, হালকাই রান্না হয়েছে। আর এটা হচ্ছে মাছ, এই যে নিয়েছে এটা মা রান্না করেছিল দুপুরবেলা। মাছ খাওয়া শেষ।
আর এখানে অ্যানি কুই কুই করছে কেন বলো তো, রুটির গন্ধ পেয়ে, রুটির গন্ধ পেয়ে কুই কুই করছে। অনেকদিন রুটি খায় না তো, রুটি ওর প্রচণ্ড প্রিয়, তাই জন্য কুই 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 করছে। তাহলে আমি অল্প কটা ভাত খেয়ে নিই। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভাত অল্প একটু খাবো, তারপরে শুয়ে পড়বো। হাত মুখটা ধোয়া হয়ে গেছে, মুখে একটু ক্রিম ট্রিম লাগাবো, লাগিয়ে শুয়ে পড়বো। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থেকো। টাটা, বাই বাই, গুড নাইট।